হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। লার্ন ইংলিশের সপ্তম ক্লাসটি আজকে আমরা শুরু করব। আজ আমরা সপ্তম ক্লাসটি শুরু করব। অলসতা না করে করে প্রথম থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটি ক্লাসই খুব ভালোভাবে মনোযোগ সহকারে করবেন। ভয় পাবেন না, ক্লাসগুলি খুবই সহজ। তাছাড়া বাংলা উচ্চারণ দেয়া আছে যাতে আপনাদের বুঝতে আরও সহজ হয়। তবে একটি কথা, যারা ইংরেজিতে দুর্বল বা কথা বলতে পারেন না তাদের জন্য সর্বাধিক উপকারী এই চ্যানেলটি। আর যারা ইংরেজি জানেন কিন্তু কথা বলতে পারেন না তাদের জন্য অধিক উপকারী হবে ইনশাল্লাহ। ভালো ইংরেজি জানতে গেলে অনেক ফ্রেজ জানা জরুরি। কাজে ফ্রেজ শেখার উপর গুরুত্ব দিন। যখন কোনো ফ্রেজ চোখে পড়বে সাথে সাথে একটা ছোট খাতায় টুকে রাখুন। খাতাটা সবসময় নিজের কাছেই রাখুন। অবসর সময়ে উল্টিয়ে দেখুন, কাজে লাগবে। তো শুরু করা যাক আজকের সপ্তম ক্লাসটি। রিলাই অর্থ নির্ভর। রিলাই অর্থ নির্ভর, ভরসা, বিশ্বাস করা। রিলাই অন মি অর্থ হলো আমার উপর নির্ভর করো। রিলাই অন মি, আমার উপর নির্ভর করো। কনফাইড অর্থ ভরসা রাখা। কনফাইড অর্থ ভরসা রাখা অথবা বিশ্বাস করা। কনফাইড ইন মি অর্থ হলো আমার উপর ভরসা রাখো। কনফাইড ইন মি, আমার উপর ভরসা রাখো। ফুজি অর্থ উতলা। ফুজি অর্থ উতলা। ডোন্ট বি সো ফুজি, এত উতলা হয় না। ডোন্ট বি সো ফুজি অর্থ হলো এত উতলা হয় না। কনবে অর্থ বহন করা। কনবে অর্থ বহন করা অথবা জ্ঞাত হওয়া, জ্ঞাত করা। কনবে অর্থ বহন করা অথবা জ্ঞাত করা। কনবে মাই ওয়ার্ডস টু হিম, আমার কথাটা তাকে বলো। কনবে মাই ওয়ার্ডস টু হিম অর্থ হলো আমার কথাটা তাকে বলো। লেট হিম সে অর্থ হলো তাকে বলতে দাও। লেট হি সে, তাকে বলতে দাও। ইউ উইল মুভ অ্যান্ড ডাই, নড়েছ তো মরেছ। ইউ উইল মুভ অ্যান্ড ডাই, নড়েছ তো মরেছ। ফিশি অর্থ সন্দেহ। ফিশি অর্থ সন্দেহ। ডোন্ট বি সো ফিশি অর্থ হলো এত সন্দেহ করো না। ডোন্ট বি সো ফিশি, এত সন্দেহ করো না। ডাব অর্থ গোসা। ডাব অর্থ গোসা অথবা মৃদু টুকা। আই ডোন্ট ডাব, গোসা দিও না। আই ডোন্ট ডাব, গোসা দিও না। হ্যাভ ইয়োর সে, তোমার কি বলার আছে। হ্যাভ ইয়োর সে, তোমার কি বলার আছে। গেট এ গুড ফোন ফর মি অর্থ হলো আমার জন্য একটা ভালো ফোন কিনো। গেট এ গুড ফোন ফর মি, আমার জন্য একটা ভালো ফোন কিনো। সামথিং অর্থ কিছু। সামথিং অর্থ কিছু। কোয়াইট অর্থ চুপ করে থাকো। কোয়াইট অর্থ চুপ করে থাকো। সে সামথিং, ডোন্ট বি কোয়াইট, কিছু বলো, চুপ করে থেকো না। সে সামথিং, ডোন্ট বি কোয়াইট অর্থ হলো কিছু বলো, চুপ করে থেকো না। আই হ্যাভ নাথিং টু সে, আমার কিছু বলার নেই। আই হ্যাভ নাথিং টু সে অর্থ হলো আমার কিছু বলার নেই। ক্রস অর্থ অতিক্রম। ক্রস অর্থ অতিক্রম অথবা ছাড়িয়ে যাওয়া। লিমিট অর্থ সীমা। লিমিট অর্থ সীমা। ইউ আর ক্রসিং ইয়োর লিমিট, তুমি তোমার সীমা ছাড়িয়ে যাচ্ছ। ইউ আর ক্রসিং ইয়োর লিমিট, তুমি তোমার সীমা ছাড়িয়ে যাচ্ছ। নেগেটিভ অর্থ বাজে বা খারাপ অর্থে। নেগেটিভ অর্থ বাজে বা খারাপ অর্থে। ম্যাটার অর্থ ব্যাপার বা বস্তু। ম্যাটার অর্থ ব্যাপার বা বস্তু। ইটস নট নেগেটিভ ম্যাটার অর্থ এটা বাজে কোনো ব্যাপার নয়। ইটস নট নেগেটিভ ম্যাটার, এটা বাজে কোনো ব্যাপার নয়। সাইলেন্ট অর্থ চুপ থাকা। সাইলেন্ট অর্থ চুপ থাকা। হোয়াই ইউ আর সাইলেন্ট, চুপ করে আছো কেন। হোয়াই ইউ আর সাইলেন্ট, চুপ করে আছো কেন। নেগেটিভ অর্থ বাজে বা খারাপ অর্থে। নেগেটিভ অর্থ বাজে বা খারাপ অর্থে। ম্যাটার অর্থ ব্যাপার বা বস্তু। ম্যাটার অর্থ ব্যাপার বা বস্তু। ইটস নট নেগেটিভ ম্যাটার, এটা বাজে কোনো ব্যাপার নয়। ইটস নট নেগেটিভ ম্যাটার, এটা বাজে কোনো ব্যাপার নয়। সাইলেন্ট অর্থ চুপ থাকা। সাইলেন্ট অর্থ চুপ থাকা। হোয়াই আর ইউ সাইলেন্ট, চুপ করে আছো কেন। হোয়াই ইউ আর সাইলেন্ট, চুপ করে আছো কেন। নাথিং অর্থ কিছু না। নাথিং অর্থ কিছু না। নাথিং টু সে অর্থ কিছু বলার নাই।
নাথিং টু সে অর্থ কিছুই বলার নাই। ডু ইউ নো মি অর্থ তুমি কি আমাকে চিনো? ডু ইউ নো মি তুমি কি আমাকে চিনো? গিভ অ্যান্ড হ্যাভ অর্থ দেওয়া আছে। গিভ অ্যান্ড হ্যাভ অর্থ দেওয়া আছে। আই ওয়াচ ইট এভরিডে অর্থ আমি এটা প্রতিদিন দেখি। আই ওয়াচ ইট এভরিডে আমি এটা প্রতিদিন দেখি। ডু ইউ ব্রাশ ইয়োর টিথ তুমি কি তোমার দাঁত মাজো? ডু ইউ ব্রাশ ইয়োর টিথ তুমি কি তোমার দাঁত মাজো? বাথ অর্থ গোসল। বাথ অর্থ গোসল। বাথরুম অর্থ গোসলখানা। বাথরুম অর্থ গোসলখানা। নাও আই এম ইন বাথরুম আমি এখন গোসলখানায়। নাও আই এম ইন বাথরুম অর্থ আমি এখন গোসলখানায়। এক্সপেন্সিভ অর্থ ব্যয়বহুল। এক্সপেন্সিভ অর্থ ব্যয়বহুল। ইটস ভেরি এক্সপেন্সিভ ম্যাটার এটা খুবই ব্যয়বহুল ব্যাপার। ইটস ভেরি এক্সপেন্সিভ ম্যাটার অর্থ এটা খুবই ব্যয়বহুল ব্যাপার। এইম অর্থ লক্ষ্য। এইম অর্থ লক্ষ্য। লাইফ অর্থ জীবন। লাইফ অর্থ জীবন। এইম ইন লাইফ অর্থ জীবনের লক্ষ্য। এইম ইন লাইফ অর্থ জীবনের লক্ষ্য। ডোমেস্টিক অর্থ গৃহপালিত। ডোমেস্টিক অর্থ গৃহপালিত। অ্যানিমেল অর্থ পশু। অ্যানিমেল অর্থ পশু। কাউ ইজ আওয়ার ডোমেস্টিক অ্যানিমেল গরু আমাদের গৃহপালিত পশু। কাউ ইজ আওয়ার ডোমেস্টিক অ্যানিমেল অর্থ গরু আমাদের গৃহপালিত পশু। বার্ড অর্থ পাখি। বার্ড অর্থ পাখি। হেয়ার আর সাম বার্ডস নেম এখানে কিছু পাখির নাম দেয়া আছে। হেয়ার আর সাম বার্ডস নেম অর্থ এখানে কিছু পাখির নাম দেয়া আছে। ফর এক্সাম্পল অর্থ উদাহরণস্বরূপ। ফর এক্সাম্পল অর্থ উদাহরণস্বরূপ। হ্যান অর্থ মুরগি। হ্যান অর্থ মুরগি। কক অর্থ মুরগ। কক অর্থ মুরগ। ডাক অর্থ হাঁস। ডাক অর্থ হাঁস। সোয়ান অর্থ রাজহাঁস। সোয়ান অর্থ রাজহাঁস। ক্রো অর্থ কাক। ক্রো অর্থ কাক। পিজিয়ন অর্থ পায়রা। পিজিয়ন অর্থ পায়রা। পিকক অর্থ ময়ূর। পিকক অর্থ ময়ূর। পিহেন অর্থ ময়ূরী। পিহেন অর্থ ময়ূরী। কাউকাম্বার বার্ড অর্থ কোকিল পাখি। কাউকাম্বার বার্ড অর্থ কোকিল পাখি। ম্যাকপাই বার্ড অর্থ দোয়েল পাখি। ম্যাকপাই বার্ড অর্থ দোয়েল পাখি। আওয়ার ন্যাশনাল বার্ড ইজ ম্যাকপাই আমাদের জাতীয় পাখি হলো দোয়েল। আওয়ার ন্যাশনাল বার্ড ইজ ম্যাকপাই অর্থ আমাদের জাতীয় পাখি হলো দোয়েল। প্যারট অর্থ তুতা পাখি। প্যারট অর্থ তুতা পাখি। কোয়েল বার্ড অর্থ কোয়েল পাখি। কোয়েল বার্ড অর্থ কোয়েল পাখি। কিংফিশার অর্থ মাছরাঙা। কিংফিশার অর্থ মাছরাঙা। ইট ডাজ নট ম্যাটার এটা কোনো ব্যাপার নয়। ইট ডাজ নট ম্যাটার এটা কোনো ব্যাপার নয়। ওল্ড অর্থ পুরাতন। ওল্ড অর্থ পুরাতন বা বয়স। ওল্ড ম্যান অর্থ বয়স্ক লোক। ওল্ড ম্যান অর্থ বয়স্ক লোক। আই এম 19 ইয়ার্স ওল্ড অর্থ আমার বয়স 19 বছর। আই এম 19 ইয়ার্স ওল্ড অর্থ আমার বয়স 19 বছর। নিউ অর্থ নতুন। নিউ অর্থ নতুন। সান অর্থ পুত্র। সন অর্থ পুত্র। সন অর্থ পুত্র। মাই সন অর্থ আমার পুত্র। মাই সন অর্থ আমার পুত্র। দিস ইজ মাই সন এইটা আমার ছেলে। দিস ইজ মাই সন অর্থ এইটা আমার ছেলে। মস্কিউটো অর্থ মশা। মস্কিউটো অর্থ মশা। স্পাইডার অর্থ মাকড়সা। স্পাইডার অর্থ মাকড়সা। পর্টিকো অর্থ বারান্দা। পর্টিকো অর্থ বারান্দা। উইন্ডো অর্থ জানালা। উইন্ডো অর্থ জানালা। এবলিশ অর্থ উঠান। এবলিশ অর্থ উঠান। ইয়োয়ার অর্থ কলস। ইয়োয়ার অর্থ কলস বা বদনা। হি ইজ কলিং মি অর্থ সে আমাকে ডাকছে। হি ইজ কলিং মি সে আমাকে ডাকছে। হোয়ার ইজ ইয়োর অ্যাড্রেস তো তোমার ঠিকানা কোথায়? হোয়ার ইজ ইয়োর অ্যাড্রেস তোমার ঠিকানা কোথায়? হোয়ার ইজ ইয়োর অ্যাড্রেস তোমার ঠিকানা কোথায়? ফ্লেভার অর্থ সুঘ্রাণ। ফ্লেভার অর্থ সুঘ্রাণ। সুইট অর্থ মিষ্টি। সুইট অর্থ মিষ্টি। সুইট ফ্লেভার অর্থ মিষ্টি ঘ্রাণ। সুইট ফ্লেভার অর্থ মিষ্টি ঘ্রাণ।
ম্যারিজ প্রপোজাল অর্থ বিয়ের প্রস্তাব। ম্যারিজ প্রপোজাল অর্থ বিয়ের প্রস্তাব। লাভ প্রপোজাল অর্থ ভালোবাসার প্রস্তাব। লাভ প্রপোজাল অর্থ ভালোবাসার প্রস্তাব।